আধ্যাত্মিক মুক্তি ও ঈশ্বর উপলব্ধির গান আমার মুক্তি আলোয় আলোয়। গানটি একটি আবেগপূর্ণ অনুভূতি, যা দুঃখ কষ্ট বিপদকে তুচ্ছ করে এগিয়ে যাবার কথা বলে, জীবনকে মুক্তি বা স্বাধীনতার জন্য উৎসর্গ করার কথা বলে। মুক্তি শুধু উপরে নয়, বরং সর্বভূতে ও সর্বত্র বিদ্যমান বলে কবি মনে করতেন। এটি কবিগুরু 1927 সালে জার্মানির নুরেমবার্গ শহরে থাকার সময় লেখেন। এখানে বিভিন্ন স্তরে জীবনের বিভিন্ন দিক তিনি তুলে ধরেছেন। মার্কিন চলচ্চিত্র নির্মাতা লিয়ার লেভিন 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর একটি ডকুমেন্টারি করেন। এখানে এই গানটি ব্যবহার করা হয়েছিল। এবার আসি অন্য ধরনের একটি গানের কথায়। কবিগুরুর জনপ্রিয় গান ওলো সই ওলো সই। গানটি প্রেক্ষাপট এক জননীর একা রাতের অনুভূতি। তিনি তার মনের কথা বা দুঃখ বন্ধু বা সইদের সাথে ভাগ করে নিতে চেয়েছেন, কিন্তু তার মনে কোনো কথা নেই এবং তা জিজ্ঞেস করার মতো কেউ নেই। তাই সন্ধে হলেই তিনি চোখের জল ফেলেন। আমরা সবাই জানি কবিগুরুর জীবনে একের পর এক বিপদ এসেছে। তিনি অনেক শোকের মধ্যে দিয়ে গেছেন। এই কারণে তিনি মানসিক যন্ত্রণার মধ্যে দিন কাটাতেন। গানটির মধ্য দিয়ে কবি নিজের দুঃখ কষ্টের কথা, মনের কথা, প্রকাশ করতে না পারার যন্ত্রণার কথা ও একা থাকার অনুভূতি প্রকাশ করেছেন। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে। এটি মূলত প্রেমের গান। 1939 খ্রিস্টাব্দে এই প্রেম পর্যায়ের গানটি তিনি রচনা করেন। পরবর্তীকালে পরিচালক দেবানীক কুণ্ডু তার রঙিন গোধূলি ছবিতে এই গানটি ব্যবহার করেছিলেন। একদিকে কোকিলের কলরবের মুখরতা আর অন্যদিকে নীরবতা। এপারে মুখর লোকে কাউকে। এই গানটি ঋতু ও প্রকৃতির বিরহের সাথে সম্পর্কিত, যেখানে বিভিন্ন পাখির গান বা শব্দ মানুষের মনে আবেগ তৈরি করে। কবিগুরু শুধু গান নয়, তার কবিতা, জীবন দর্শন আমাদের সমানভাবে উদ্বুদ্ধ করে। তিনি আমাদের গর্ব, আমাদের অহংকার।
অলসই অলসই আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা গো। অলসই অলসই আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা গো। ছড়িয়ে দিয়ে পাদখানি বনে বসে কানা কানে, ছড়িয়ে দিয়ে পাদখানি বনে বসে কানা কানে, প্রভু হেসে প্রভু কেঁদে চেয়ে বসে রই। অলসই অলসই আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা গো। অলসই অলসই তোদের আছে মনের কথা, আমার আছে গো। তোদের আছে মনের কথা, আমার আছে গো। আমি কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা, কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা। নাই কথা তবু শত কথা গো, আমার নাই কথা তবু শত কথা গো। অলসই অলসই তোদের এত কি বলিবার আছে, ভেবে অবাক হই। তোদের এত কি বলিবার আছে, ভেবে অবাক হই। আমি একা বসে সন্ধ্যা হলে আপনি ভাসি নয়ন জলে, একা বসে সন্ধ্যা হলে আপনি ভাসি নয়ন জলে। কারণ কেহ শুধাইলে নীরব হয়ে রই। অলসই অলসই আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। অলসই অলসই আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। তুমি জানো না ঢেকে রেখেছি তোমার নাম, রঙিন ছায়ার আচ্ছাদনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার
প্রাণ সুরের বাঁধনে। তোমার রূপ মূর্তি খানি ফাল্গুনের আলোতে বসাই আমি অরূপ মূর্তি খানি। বাঁশরি বাজাই ললিত বসন্তে সুদূর দিগন্তে। বাঁশরি বাজাই ললিত বসন্তে সুদূর দিগন্তে। সোনার আভায় কাঁপে তব তরি, সোনার আভায় কাঁপে তব তরি। গানের তানের সেউন মাদনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। Namaskar. I am Samadrata. Today I am going to recite an inspiring poem written by Rabindranath Tagore. He was a great poet, where the mind is without fear by Rabindranath Tagore. Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom. My Father, let my country awake. Thank you. 70-এর দশকের বাণিজ্যিক ছবি থেকে বেশ খানিকটা দূরত্ব রেখে যে সমস্ত বাঙালি পরিচালকেরা বাংলা চলচ্চিত্রকে বিশ্বায়নের দরবারে পৌঁছে দিয়েছিলেন, তার মধ্যে
অন্যতম পীযূষ বোস। আমার সকল রসের ধারা এই রবি গানটি ভালোবাসা ও আবেগ এই দুই অনুভূতির প্রকাশ করে। বিকেলে ভোরের ফুল ছায়াছবিতেও গানটি মূলত একটি রোমান্টিক প্রেক্ষাপটকে কেন্দ্র করেই পরিচালক এবং চিত্রনাট্যকার পীযূষ বোস এটিকে চিত্রায়ন করেছিলেন। কাহিনীকার সমরেশ বসুর কাহিনীর অসম্ভব ডিসকোর্স, টানাপোড়েন এবং ঘটনাক্রমকে চলচ্চিত্রায়ন করেছিলেন পীযূষ বোস তার এই বিকেলে ভোরের ফুল চলচ্চিত্রে। পরবর্তীতে আসব রবি ঠাকুরের আরেকটি জনপ্রিয় গান আলোকেরই ঝর্ণাধারায়। গানটি বাংলা চলচ্চিত্রে মুক্তি পেয়েছিল 2012 সালে। বাংলা চলচ্চিত্রের প্রথম থিম প্রিমিয়ার এবং একটি বাংলা প্রিজন চলচ্চিত্র, যেখানে প্রেক্ষাগৃহটি সংশোধনাগারের মতো সাজানো হয়েছিল এবং উল্লেখ্য শিল্পীরা আসামির বেশে এসেছিলেন। প্রখ্যাত পরিচালক শিবপ্রসাদ এবং নন্দিতার দ্বৈত পরিচালনায় একটি অন্য মাত্রার ছবি হয়ে উঠেছিল এটি। প্রকৃতির সৌন্দর্য এবং জীবনের আনন্দ যা আলো এবং জলের মতো প্রবাহে বিদ্যমান, এটি রবি ঠাকুর এই গানটিতে বোঝাতে চেয়েছিলেন। এরপরে আসব ওগো নদী আপন বেগে, অনবদ্য একটি গান। বিচিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত গানটির সঙ্গে কবি মানুষ এবং প্রকৃতির গতিশীলতা এই দুই সম্পর্কের একটি মেলবন্ধন তুলে ধরেছেন। গানটি শান্তিনিকেতন থেকে ফেরার সময় ট্রেনে বসে লিখেছিলেন কবি, যখন তার বয়স আনুমানিক 53 বছর। মানুষের স্বভাবের যে প্রবাহমান গতিশীলতা তাই তুলে ধরেছেন এই গানটিতে। 70-এর দশকে জনপ্রিয় এবং প্রসিদ্ধ গায়ক হেমন্ত মুখোপাধ্যায় বহুবার গানটি শুনিয়েছেন রেডিওতে, টিভিতে। এবার আসি চাঁদের হাসি বাঁধ ভেঙেছে গানটিতে, রবি ঠাকুরের অনবদ্য আরেকটি গান। গানটির মধ্য দিয়ে রবি ঠাকুরের একটি রোমান্টিক মনের পরিচয় পাওয়া যায়, যেখানে কবি চাঁদের আলোর সাথে প্রেমের যে জোয়ার তার একটি সুন্দর মেলবন্ধন তৈরি করেছেন। বলা বাহুল্য, রবি ঠাকুরের কিছু লেখা যেগুলো পরবর্তীকালে গান হিসেবে গাওয়া হয়েছে বিভিন্ন চলচ্চিত্রে, বিভিন্ন নাটকে এবং এগুলোর সুনিপুণভাবে চিত্রকল্পও করা হয়েছে। সেখানে কিন্তু বারংবার ওনার লেখার মধ্য দিয়ে আমরা প্রেম, প্রকৃতি, আনন্দ এই তিনটে বিষয়কে পেয়েছি। তেমনি এই গানটির মধ্য দিয়ে প্রেম ও প্রকৃতির সুন্দর চিত্রকল্প ফুটিয়ে তুলেছেন কবি, যেখানে চাঁদের আলো বাঁধ ভেঙে উত্তাল হয়ে উঠছে, যা মানুষের মনে প্রেমের জোয়ারকে বাঁধন ছাড়া করছে। পরিচালক তরুণ মজুমদারও এই একই ভাবনায় অনুপ্রাণিত হয়ে একটি মনোরম দৃশ্যে চিত্রকল্প করেছেন চাঁদের বাড়ি নামক চলচ্চিত্রে এই গানটি। ননহাসা পঞ্ছি রে তো ভেঙে মোর ঘরের চাবি, ভেঙে মোর ঘরের চাবি একটি অনবদ্য গান। This song's opening line has a connection to Arin Taylor. আবারও 70-এর দশকে 1978 সালে টুটে খিলোনে ছায়াছবিতে সুরকার বাপি লাহিড়ির সুরারূপে কিশোর কুমার গাইলেন ননহাসা পঞ্ছি রে তো। আসুন শুনে নেওয়া যাক সেই অনবদ্য গান, সঙ্গে আরও কিছু অসাধারণ রবি গান।
গন্ধ সুধা ঢালো চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। ফুলের বনে যার পাশে যায় তারেই লাগে ভালো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা। নীল গগনের ললাট খানি চন্দনে আজ মাখা, বাণী বনের হংস মিথুন মেলেছে আজ পাখা। পারিজাতের কেশর নিয়ে তারায় শশী ছড়াকিয়ে, পারিজাতের কেশর নিয়ে তারায় শশী ছড়াকিয়ে। ইন্দ্রপুরী কোন রমণী বাসর প্রদীপ জালো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। হো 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 सा पंछी रे तू बहुत बड़ा पिंजरा तेरा, नन्हा सा पंछी रे तू बहुत बड़ा पिंजरा तेरा, उड़ना जो चाहा भी कहा तुझे उड़ने दिया, उड़ना जो चाहा भी कहा तुझे उड़ने दिया, लेके तू पिंजरा उड़े
चले कभी ऐसी हवा पंछी रे पंछी रे नन्हा सा पंछी रे तू बहुत बड़ा पिंजरा तेरा ओ ने तेरे अरमा है ने तेरे सपने नई नई मंजिल है नए नए रस्ते ने तेरे अरमा है ने तेरे सपने नई नई मंजिल है नए नए रस्ते वहाँ तुझे उड़ना है हम जहाँ नहीं पहुँचे वहाँ तुझे उड़ना है हम जहाँ नहीं पहुँचे पंछी रे पंछी रे नन्हा सा पंछी रे तू बहुत बड़ा पिंजरा तेरा नन्हा सा पंछी रे तू बहुत बड़ा पिंजरा तेरा ओ बड़े हंसी रिश्ते हैं बड़ी हंसी दुनिया यही तेरे बंधन है यही तेरा पिंजरा बड़े हंसी रिश्ते हैं बड़ी हंसी दुनिया यही तेरे बंधन है यही तेरा पिंजरा खुले तेरी बाजू तो खुले भी पिंजरा हो खुले तेरे बाजू तो खुले भी पिंजरा पंछी रे पंछी रे नन्हा सा पंछी रे तू बहुत बड़ा पिंजरा तेरा उड़ना जो चाहा भी कहा तुझे उड़ने दिया उड़ना जो चाहा भी कहा तुझे उड़ने दिया न के तू पिंजरा उड़े चले कभी ऐसी हवा पंछी रे पंछी रे पंछी रे पंछी रे पंछी रे पंछी रे চলচ্চিত্রে রবি ছোঁয়া পর্ব 2 অনুষ্ঠানটির অন্তিম পর্বে আমরা পৌঁছে গেছি। অন্তিম পর্বে যে গানটি পরিবেশিত হবে সেটি হল ভারত ভাগ্য বিধাতা। রবীন্দ্রনাথ এই গানটির মাধ্যমে দেশ ও মাতৃকার বন্দনা করেছিলেন। এটি ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মনর একটি অংশ। 1950 সালে এই সঙ্গীতটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গণ্য করা হয়। রবি ঠাকুর ভারতের জাতীয়তাবোধ এবং স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে গানটি রচনা করেছিলেন এবং 1950 সালে এটি জাতীয় সঙ্গীত হিসেবে মনোনীত হয়। 1911 সালে প্রথম জাতীয় কংগ্রেস অধিবেশনে, যেখানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় জনগণের আবেগ এবং আকাঙ্ক্ষাকে সম্মানিত করে কবিগুরু এই গানটি
পাঠ করেছিলেন, বলা চলে কবিগুরু পাঠ করেননি, একটি সামান্যতম সুর লাগিয়ে উনি নিজের মতো গানটি গেয়েছিলেন। মূলত গানটি কবিগুরু কবিতা হিসেবে লিখেছিলেন, কিন্তু পরে এটির সুর পরিবর্তনের মাধ্যমে পুনরায় জাতীয় সঙ্গীতে মান্যতা পায়। গানটি বাংলা ভাষায় 5টি স্তবকে লেখা একটি ব্রাহ্মস্তোত্র। এটি ব্রাহ্মস্তোত্র থেকেই নেওয়া। 1912 সালে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রথম প্রকাশ পায় এটি, যেটি ব্রাহ্ম সমাজের অফিসিয়াল প্রকাশনা এবং যার সম্পাদক ছিলেন স্বয়ং রবি ঠাকুর। 1950 সালের 24শে জানুয়ারি ভারতীয় জাতীয় সংবিধানে গানটিতে বলা চলে গানটিকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়া হয়। সর্বশেষ যেটি বলা যায় এখানে, রবি ঠাকুর সাম্প্রতিক বন্ধনকে ধরে রাখার জন্য, মানুষে মানুষে ভেদাভেদ ঘোচানোর জন্য আমাদের শস্য শ্যামলা ভারতবর্ষের যে অপরূপ মহিমা, মানুষের সম্প্রীতি এবং বৈচিত্র্যের মধ্যেকার একতা, সেগুলোকে রবি ঠাকুর এই গানের মধ্য দিয়ে তুলে ধরেছেন, যেটি শুনলে আমাদের মনের আভ্যন্তরীণ দৃঢ়তা এবং এক অদ্ভুত ভালোবাসা জন্মায়। আর বারবার মনে হয় এত যুদ্ধ, সাম্প্রদায়িকতা এবং ধর্মবিচ্ছেদের মধ্যেও আমাদের মনের মনুষ্যত্ব বা মানব ধর্মটা কোথাও না কোথাও আজও বেঁচে আছে। জেগে ওঠে জাতীয়তাবোধ। বিতর্ক থাকলেও বিশ্বভারতী থেকে রবীন্দ্রনাথ নিজে গানটির সুরটি সুরারোপিত করেছিলেন। এশিয়াটিক সোসাইটিতে এই কথাটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ যখন রবি ঠাকুর আমন্ত্রণ পান এখানে, ওনাকে ইংরেজিতে বক্তৃতা দিতে বলায় উনি অরাজি হন। পরবর্তীতে ওনার বক্তব্যই মেনে নেওয়া হয় এবং উনি বাংলায় বক্তৃতার পর জনগণ গানটিও পাঠ করেছিলেন এবং বলেছিলেন, আমাদের দেশ একদিন স্বাধীন হবে এবং আমরাই সবাই মিলে এক হয়ে ভারতবর্ষে বসবাস করব, যেখানে জাতি ধর্মের কোনো ভেদাভেদ থাকবে না। যে গঙ্গা ভারতে বয়ে চলেছে, সেই গঙ্গার জলই পবিত্র করবে ভারতের বাইরের দেশকে এবং আমরা পরস্পরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখব। আসুন শুনে নিই সেই পবিত্র উচ্চারিত সুরটি। সকলের কাছে একান্ত অনুরোধ, আসুন সকলে একত্রে উঠে দাঁড়িয়ে আমরা ভারত মাতাকে বন্দনা করি এই গানটির পবিত্র উচ্চারণের মাধ্যমে। গীতাঞ্জলির চতুর্থ রবীন্দ্র জয়ন্তীর চলচ্চিত্রের রবিছোয়া পর্ব 2 অনুষ্ঠানটির সমাপ্তির সঙ্গে সঙ্গে রবি কবিকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি শর্মিষ্ঠা আজকের মতো বিদায় নিচ্ছি। তার আগে দুটো লাইন। রবি চেতনায় ভাবনায় আরও সমৃদ্ধ হব আমরা, রবি গান কবিতায় নাটকে। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান, দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান। কবিতায় গানে হোক পথ চলা গীতাঞ্জলির পথে। নমস্কার। অহরহ তব আহ্বান প্রতি
প্রচারিত শুনি তব দারবাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে। প্রেম হার হয় গাথা জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। পতন অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী। হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে। সংকট দুঃখ ত্রাতা জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ঘোর তিমির ঘন নিবিড় নিষেধে পীড়িত মূর্ছিত দেশে। জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে। স্নেহময়ী তুমি মাতা জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। রাত্রি প্রভাতিল উদিল রবি ছবি পূর্বোদয় গিরি ভালে। গাহে বিহঙ্গম পুণ্য সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে। তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয়